বন্ধুরা ও ভাই বোনেরা, কেমন আছেন সবাই? ভালো নিশ্চয়ই। আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এটাই কাম্য। রাতকাকা স্টোর ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ ও আমাদের অফিস দোকানের পক্ষ থেকে আপনাদের সবাইকেই অনেক অনেক প্রীতি ও শুভকামনা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ভাইরাল ও টপ সাউন্ড ইফেক্ট। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং এইগুলো কিভাবে কেমনে কী করবেন, কীভাবে ভিডিওতে ব্যবহার করবেন, কোথায় পাবেন সেগুলো বলে দেবো ভিডিওর অংশে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলেন আগে সাউন্ডগুলো আমি প্লে করে শোনাই আপনাদের। Bruh. A few moments later. তো বন্ধুরা, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে লিঙ্ক করা থাকবে সবগুলোর সাউন্ড ইফেক্টসের। আর আপনি চাইলে এই ভিডিওটা ডাউনলোড করে কেটে কেটে মানে অডিও বানিয়ে কেটে কেটে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন খুব সহজে এবং কপিরাইট আসবে না।